বেবি পান্ডা আজ জঙ্গল সাফারিতে যাচ্ছে তার টিচার ও বন্ধুদের সঙ্গে। তো জঙ্গলে এসে পৌঁছে গেছে, সবাই যে যার স্টেপে যাবে, যে জন দিকে ঘুরতে বেরিয়েছে। কেউ খেতে গেছে, কেউ ঘুরতে গেছে, কেউ অন্য কিছু করছে, সবাই নিজে যার গেছে। তো প্রথম থেকে দেখি আমরা কোথায় কোথায় কি আছে। প্রথমে এখানে পুকুরে হাঁস আছে, চলো হাঁসটা বা দেখি কি কোথায় আছে হাঁসগুলো চলো আমরা ঘুরে দেখি। প্রথমে তার ম্যামের সঙ্গে সবাই মিলে হাঁসের কাছে গেছে, হাঁসের সঙ্গে কিছু কথা বলবে। তো বাচ্চাদেরকে দেখাচ্ছে এটা হাঁস। হাঁস বলছে তার বাচ্চাগুলো হারিয়ে গেছে, তাকে খুঁজে সাহায্য করে দিতে হবে। সে কোথাও কোনো মতে খুঁজে পাচ্ছে না তার বাচ্চাদের। তখন তারা খোঁজার জন্য রেডি হয়ে গেছে। তার মা ডাকছে কিন্তু কোথাও আর দেখতে পাচ্ছে না। তোমরা কি দেখতে পাচ্ছ কোথাও বেবি হাঁসগুলো আছে? এই তো এখানে মনে হচ্ছে একটা লুকিয়ে দিয়েছে। ওহো, আবার লুকিয়ে গেছে। আচ্ছা, এরা তো প্রচুর বদমাশ আছে, একটাকে ধরে ফেলেছে। আবার একটা আবার লুকিয়ে গেছে। ওহো, এই তো ধরে ফেলেছে দুটো। বাচ্চা হাঁসগুলো কত বদমাশ, একবার খুঁজলেও তাকে সে আবার লুকিয়ে পড়ছে। দেখি আবার কোথায়। ওহো, এখানে তো সাপ আছে, এখানে হাত দেওয়া যাবে না। আবার এখানেও, ও মাই গড, এখানেও সাপ আছে। সাবধানে আমাদের খুঁজতে হবে। এই তো একটা মাথা দেখা যাচ্ছে মনে হয় এখানে সামনে। এই তো ধরে ফেলেছি। ওহো, আবার লুকিয়ে পড়েছে সাপের সেখানে। হ্যাঁ, পেয়ে গেছি। এই তো 3টে হয়ে গেছে, আর 3টে খুঁজে বের করতে হবে। কোথায় আছে দেখতে তো পাচ্ছি না। আর এখানে তো পাট দেখা গেছে মনে হচ্ছে। ওহো, আবার লুকিয়ে পড়েছে, ধরেছি। আবার সেখানে একটা আছে, চলো সেটাকে আবার লুকিয়ে গেল। ওহো, এটা তো প্রচুর বদমাশ আছে, ধরেছি। এই তো এরপর নেক্সট এখানে আছে। ও, আবার লুকিয়ে গেছে। বাহ, এই তো ধরে ফেলেছি। তো 6টা হাঁস বাচ্চা, 6টাকেই ধরে ফেলেছি। ওর মা ওদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছে। আর বলছি তোমরা এই চাবিটা নিয়ে যাও, অনেক কাজে লাগবে। চলো, প্রথমে একটা তারা চাবি পেয়ে গেছে। এরপর নেক্সট স্টেপে যাবে অন্য অ্যাডভেঞ্চারে অন্য কিছু খুঁজতে। এখানে একটা ইঁদুর আছে। তো ইঁদুরটা কি বলছে ওদের যে তোমরা এগিয়ে যাও, এ আমার চাবি নিয়ে, তোমাদের এই চাবি কাজে লাগবে। তো ইঁদুরের কাছ থেকে ওই চাবিটা নিয়েছে, নিয়ে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যেতে যেতে ও, এই তো বক্সটা পেয়ে গেছে। দুজনের কাছ থেকে 2টো চাবি পেয়েছিল, যে 2টো চাবি এই বক্সটা খুলতে কাজে লাগবে। চলো, বক্সটাও খুলে গেছে। আচ্ছা, নেক্সট কোথায় যাবে? নেক্সট হচ্ছে প্রজাপতি ধরার জন্য যাবে সবাই। আচ্ছা, বেবি পান্ডা এসে শুধু প্রজাপতি ধরার জন্য। তো প্রজাপতি কিভাবে ধরতে হবে শিখিয়ে দিল। এর প্রয়োজন এই প্রজাপতিটা, এটাকে ধরে নিয়েছে। বাহ, খুব সুন্দর আছে প্রজাপতিটা। এটা ধরে একটা কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে। নেক্সট কে আছে? নেক্সট এসেছে ইঁদুর। এর দরকার এই হলুদ রঙের প্রজাপতিটা। এটা দেখতে, ওহো, এ কি রং হয়ে গেল, চারপাশে রংটা মুছে আমাকে প্রজাপতিটা বের করতে হবে। এই তো বেরিয়ে গেছে। বাহ, খুব সুন্দর দেখতে, রংটা হলুদ, খুব সুন্দর লাগছে। এটাকেও কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। ব্যাস, নেক্সট কি আছে? 2টো হয়ে গেছে। নেক্সট এসছে বেবি প্যান্ডা। ওর এই বেগুনি রঙের প্রজাপতিটা পছন্দ। ওটা কোথায় আছে? উপরের দিকে। এই তোটা মনে হচ্ছে এটাকে ধরতে হবে। ধরেছি, এই তো ধরে নিয়েছি বেগুনি রঙের প্রজাপতি। এটাকে ধরে জারের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। ব্যাস, নেক্সট কি আসছে? খরগোশ এসছে। ওর পছন্দ এইটা। এই প্রজাপতিটাও দেখতে খুব সুন্দর, 2টো কালার দেওয়া আছে। এটা তো কোনো মতে ধরতে পারা যাচ্ছে না। ওহো, এ কি? এই তো অন্য পোকা দেখছি, গুবরে পোকা বলা হয় এটাকে। এই পোকাটা কেটে দিল জালটা। এরপর কি ধরতে পারো প্রজাপতিটা? দেখি, চেষ্টা করে দেখা যাক। আহা, কেটে বেরিয়ে যাচ্ছে না। জালটা ঠিক করেছি কিন্তু ওহো, ফড়িং ধরা পড়েছে এর মধ্যে। ফড়িংটা ধরে কোনো লাভ নেই। ওহো, আবার কেটে বেরিয়ে গেল। এই তো প্রচুর বদমাশ আছে। এই তো ধরেছি এবারে। বাহ, শেষ পর্যন্ত অনেক কষ্ট করে ধরা পড়েছে তাহলে প্রজাপতিটা। এটাকেও জারের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। নেক্সট আছে কে আছে দেখা যাক। নেক্সট এসছে বেবি মাঙ্কি। ওর একটা রেনবো কালারের প্রজাপতির প্রয়োজন।
ওটাকে এখানে আছে, ধরতে হবে, কোন দিক দিয়ে ধরা যায়, এক চান্সে ধরবো এটাকে, এক চান্সে ধরেছি, এক চান্সে, ইয়াস। এই তো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। চলো এটাকেও কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। তো কাঁচের জারের মধ্যে এটা ঢোকানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে নেক্সট অ্যাডভেঞ্চারের জন্য আমাদের মাছ সবার প্রজাপতি নেওয়া হয়ে গেছে। এরপরে কোথায় যাই? ওহো, এখানে খাবার টেবিল আছে, খেতে হবে। চলো তাহলে আমরা সবাই খেয়ে নিই। খাবারের জন্য প্রথমে একটা তোয়ালে পাতাতে হবে, যেটাতে বসে সবাই মিলে খেতে পারবে। চলো খাবারে চলে এসছে। খাবার এরা ডোনাট খাবে, দুজন খাবে, দুজনকে খাইয়ে দিতে হবে একটা একে একটা, দুজন খাওয়া হয়ে গেছে। আর কি খাবে? ওহো, এ খাবে বানানা, আর এ খাবে এটা মনে হয় কি ছিল বুঝতে পারছি না। এটা সবুজ আপেল না, সবুজ আপেল হলেও হতে পারে, কলা খেয়েছে। এরপরে জুস খাবে, তো জুস তিনজনে খাবে, তিনজনকেই বরাবর দিয়ে দিতে হবে। দুজনে দুটো গ্লাস ভর্তি হয়ে গেছে, তিনটে ভর্তি হয়ে গেছে। চলো একে একে প্যান্ডাকে দিয়ে দিলাম, খরগোশকে দিয়ে দিলাম, মাংসকে দিয়ে দিলাম। তিনজনের জুস খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে কি আছে? ওহো, পিৎজা খাবে, দুজন খাবে কিন্তু তিনজন না, প্যান্ডা আর খরগোশ দুজন খাওয়া হয়ে গেছে। এগুলো গুটিয়ে রেখে দিলাম। চলো এরপর কি আসবে? এরপরে টিফিন করা হয়ে গেছে ওদের। এবার কিছু অন্য কিছু খাবারের জন্য, লাঞ্চের জন্য এসেছে। তো এরা খাবে ফিশ, মাছ। যেহেতু বেড়াল তো মাছই বেশি খাই, মাছের এটা বারবিকিউ বানাতে হবে। মাছটাকে প্রথমে এদিক থেকে এদিকে, প্রথম থেকে একটু সস দিয়ে ভালোভাবে এটাকে এদিক সেদিক করে মাখিয়ে দিতে হবে, যাতে এটা আগুনে ভালোভাবে সেঁকা যায়। এই তো ভালোভাবে আগুনে তাপ আছে, এটাকে দেওয়া হয়ে গেছে। সেটা ভালোভাবে না দিলে তো ভালোভাবে পুড়বে না জিনিসটা। সেঁকানো হয়ে গেছে। এবারে কি দেবো? এটাকে খাইয়ে দিয়ে, এত বড় মাছটা খেয়ে নিল, মাই গড। বিড়ালটা খুব খুশি হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, বিড়াল তো মাছ পেলে খুব খুশি হয়। এবারে দুজন এসছে, এ খাবে শিক কাবাব আর এ খাবে ফিশ কাবাব। কমপ্লিটের, এই তো চলে এসছে, পেয়ে গেছি কমপ্লিটের। দুটোতে ভালোভাবে কি দিতে হবে? এটাতে সস দিতে হবে, এটাতে আর এটাতেও সস দিতে হবে। দুজনকে ভালোভাবে সস দিয়ে একটু সেঁকে নিতে হবে এদিক সেদিক করে। সেটা হয়ে গেছে দেওয়া। ব্যাস ব্যাস, এবারে দরকার চিলি সস। এটা হয়ে গেছে, চিলি সস প্রয়োজন। এবারে চিলি সসটা কোথায় আছে? এই তো চিলি সস পেয়ে গেছি। চিলি সস দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম এবারে রেড হট চিলি। ও মাই গড, খুব ঝাল তো এটা। দুটো দেওয়া হয়ে গেছে, এবার খাওয়ার জন্য রেডি। ওয়াও, ও মাই গড, খুব খুশি হয়েছে ওরা খুশি হয়ে নাচতে শুরু করে দিয়েছে, এত খুশি হয়ে গেছে। ওহো, এবারে প্যান্ডা এসেছে। তো প্রথমে ক্যাট নিয়েছে মাছ, ইঁদুর নিয়েছে চিকেন, আর এ নিয়েছে শিক কাবাব। তো তিনজনের কাবাবটা বানানোর জন্য তিন জায়গাতে দিয়ে দিয়েছি। এবার এটাতে দিতে হবে গ্রিন চিলি সস, দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এবারে এটাতে কিছু গুঁড়ো আছে মনে হয়, সেটা এটাতেও একটু সস দিয়ে দিলাম। এবার রেড চিলি সস দিতে হবে। ব্যাস, এটা রেড চিলি সসটা একটু দিয়ে এটা তৈরি হয়ে গেছে কমপ্লিট। এটাতে একটু সস দিতে হবে শুধু। এটাতে সস দেওয়া হয়ে গেছে, এটাতে একটু সস দেওয়া হয়ে গেছে। ব্যাস, এবারে খাওয়ার জন্য রেডি। ওটা এখন তৈরি হয়নি মনে হচ্ছে। এইটা খাওয়ানো হয়ে গেছে, একেও খাওয়ানো ব্যাস কমপ্লিট হয়ে গেছে। তিনজনের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরাও খুব খুশি হয়েছে। তোমরা কেমন লাগলো ভিডিওটা?